ও মা, আজকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একটু গরম গরম খিচুড়ি আর গরম গরম ডিম ভাজা করো না, লাঞ্চে একদম জমে যাবে পুরো। হ্যাঁ ভাই, আজকে তো সেরা বৃষ্টি হচ্ছে, একটু হবে নাকি? হ্যাঁ ভাই, চলে আয় তুই নিয়ে, বাকিটা না জোম্যাটো আর সুইগি করে দেবো, কোনো চাপ নেই, তুই চলে আয় ভাই, সেই মজা হবে আজকে। বাইরের এই বৃষ্টিটা দেখে কেন যে মনটা স্যাড হয়ে গেল কে জানে। যাই গিয়ে একটু বরং স্যাড স্ট্যাটাস লাগাই। এই বৃষ্টি আমায় তোমায় ভুলতে দিচ্ছে না, শহরের এই বৃষ্টিতে আজ আমি বড়ই একা। ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়। কোথায় এরকম বৃষ্টির ওয়েদারে একটু ঘুমাবো সেই উপায়ও নেই। এখন উঠে কার অফিস যেতে ইচ্ছা করে? আমি বরং গ্রুপে একটা মেসেজ করে দিই যে বাইরে বৃষ্টিতে প্রচুর জল জমে গেছে আমার বাড়ির সামনে, তাই আমি বেরোতে পারছি না, আমি বরং ঘুমাই।